জানি না প্রিয়তমা তুমি কেমন আছো, কোথায় আছো। শুধু যেখানেই থাকো ভালো থেকো। 5 বছর সম্পর্কে তোমায় খুব ভালোবেসে ফেলেছিলাম। তোমার সাথে দেখা করতে যাওয়ার সময় প্রায়ই আমি পাঞ্জাবি আর তুমি শাড়ি পরে আসতে। আমার আজও মনে পড়ে সেদিনের কথা। সেদিন তুমি আমার দেয়া নীল শাড়িটা পরেছিলে। সত্যি তোমাকে খুব ভালো দেখাচ্ছিল। আমরা সেদিন কত আনন্দে কাটিয়েছিলাম, তাই না? একসাথে বসে চটপটি খেয়েছিলাম, রিকশায় করে ঘুরেছিলাম। আমি একটা বেলি ফুলের মালাও এনেছিলাম তোমার জন্য, তোমার খোঁপায় বেঁধে দেবো বলে। সত্যি দিনটা খুব সুন্দর ছিল, আবার অভিশপ্তও ছিল। সন্ধ্যায় একে অপরকে বিদায় দেওয়ার সময় তুমি আমাকে জড়িয়ে ধরে বলেছিলে, আমাকে কখনোই ছেড়ে যেও না। আমিও একই কথা বলেছিলাম, আর বলেছিলাম আমি শুধু তোমারই, আর কারোই না। বিদায় দেওয়ার সময় তোমাকে যেন ছাড়তে মন চাচ্ছিল না আমার। মন চেয়েছিল তোমায় যেন আঁকড়ে ধরে বসে থাকি। সেদিনই যে তোমার সাথে শেষ দেখা প্রিয়তম, আমি জানতাম না। সেদিনের পর 4টা দিন তোমার কোনো খোঁজ পাইনি। অবশেষে জানতে পারলাম ঠিক সেদিনই, যেদিন আমরা দেখা করতে গিয়েছিলাম। ফেরার পথে তুমি চলে গেছো নাফরাত দেশে। এক পিশাচ ট্রাক তোমাকে বাঁচতে দেয়নি। সেদিন আমার আত্মা কেঁপে উঠেছিল, ঠিক যেন জীবন্ত লাশ। হয়তো সেদিন তোমাকে ওইভাবে আঁকড়ে ধরে রাখলে ভালো হতো, তুমি এখন আমার কাছে থাকতে। আজ তুমি নেই, 7 বছর কেটে গেছে। জানো প্রিয়তমা, আমি বলেছিলাম না আমি শুধু তোমারই। আমি আজও তোমার, অন্য কারো হইনি আমি। এই 7টা বছর আমার অনেক বিয়ের প্রস্তাব এসেছে। আমি একে একে সবগুলোকে প্রত্যাখ্যান করি, কারণ আমি শুধু তোমার। আমি আজীবন তোমারই থাকবো। তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে না। এই 7টা বছর অনেক কিছু বদলে গেছে, শুধু বদলায়নি তোমায় হারানোর ব্যথা। আমি আজও অপেক্ষা করছি প্রিয়তমা, পরকালে আমরা একসাথে থাকবো। আমাকে তোমার কাছে নিয়ে যাও প্রিয়তমা। কেন একা ফেলে গেলে আমায়? তুমি জানো না আমি তোমাকে ছাড়া ভালো নেই।